বন্ধুরা দেখো আজ আমি কি রান্না করছি। তোমাদের জন্য নিয়েছি আমার মতো করে ডালের বড়ার রেসিপি। তার জন্য আমি প্রথমে ডালগুলিকে বলের আকারে গড়ে চ্যাপ্টা করে নিলাম। তারপর আমি এগুলিকে গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। এই যে ছোট ছোট আমি বলগুলি করেছি, এইগুলি করেছি আমি সেদ্ধ ডাল। ডালটাকে আজ আমি গ্রাইন্ড করিনি, আমি ডালটাকে সিদ্ধ করে নিয়েছি অল্প করে। তার মধ্যে দিয়ে দিলাম কারি পাতা, পেঁয়াজ কুচি, লবণ, হলুদ। আজকে আর বিশেষ কিছু দিইনি, রসুন আদা দিইনি, অন্য সময় দিই। এগুলি দিয়েই আমি আজকে এটাকে অল্প একটু বেসন দিয়ে মেখে নিলাম। মেখে নিয়ে বলের আকারে ভরে নিলাম। এখন আমি এগুলি গরম তেলে ভেজে নিচ্ছি। দেখুন লাল লাল করে ভেজে নিয়ে এপিট ওপিট করে দিচ্ছি। গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। ভালো থাকো, সুস্থ থাকো, এটাই আমার কাম্য। তোমরা আমার ভিডিওগুলি দেখবে, লাইক করবে, শেয়ার করবে, তাতে আমার ভালো লাগবে এবং তোমাদেরকেও নতুন ভিডিও দিতে আমার উৎসাহ লাগবে। এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে রেডি হয়ে গেল আমার ডালের বড়া। সাথে ভেজে নিলাম কয়েকটা শুকনা লঙ্কা। আপনাদের আমার তৈরি করা ডালের বড়ার প্লেটটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে বলবেন এবং নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবেন আর পুরনো বন্ধুরা আমার পাশে থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।